Asha silo obo mpi are nirbasune joy koria gorbo sukher prithibi mone boro asha silo obo mpi kaku ki karen ei je kaku boisha boisha bhattasi ar chinta korthasi je কিভাবে এমপি হওয়া যায় কাকু এমপি বুঝছেন নি কাকু হ্যাঁ বুঝছেন নি এমপি হওয়া যায় কি আমি কি এমপি হতে পারুম কাকু এমপি হতে পারুম এই যে কাকু এই যে আমি খুব চেষ্টা করতেছি আরে মোটর মধ্যে বুদ্ধি খাড়াইতাছি কিভাবে এমপি হওয়া যায় কাকু বুঝছেন নি কাকু হ্যাঁ স্বতন্ত্র প্রার্থী থেকে এমপি হওয়া যায় বুঝছেন নি কাকু এই যে দেখলাম ঝিনাইদহ বুঝছেন নি কাকু হ্যাঁ ঝিনাইদহে এক ভাই স্বতন্ত্র প্রার্থী থেকে ঢেকি মার্কা দাঁড়াইছে ঢেকি বুঝছেন নি কাকু ঢেকি মার্কায় ঢেকি মার্কায় সারাইছে তার কিন্তু তেমন অর্থ সম্পদ নাই বুঝছেন নি কাকু তার সম্পদ বলতে একটা সাইকেল আর একটা হ্যান্ডমাইক বুঝছেন নি কাকু হ্যাঁ তার যে ব্যানার টাঙ্গাবে এমনও কিছু টাকা তার নাই বুঝছেন নি কি বুঝছেন নি কাকু তিনি কি করতেছেন ওই সাইকেল নিয়ে ভোটের মাঠে প্রচারণা চালাচ্ছেন তার পিছনে সেই দলবদ্ধ সেই কর্মীও নেই বুঝছেন নি কাকু হ্যাঁ দলবদ্ধ সেই কর্মীও নাই সেই মনে করে দি মনে 20 22 50 100 200 মোটরসাইকেল পিছনে নেয় বুঝছেন নি কাকু হ্যাঁ তার সাইকেল একটা আর একটা হ্যান্ডমাইক নিয়ে গোটাই এলাকা তার প্রচারণা চালাচ্ছে তিনি কি দাঁড়িয়েছেন এমপি পদে বুঝছেন নি কাকু এমপি পদে দাঁড়িয়েছেন দেখেন কাকু মানুষের মনের আশাটা কত দেখেন বুঝছেন নি কাকু তার মার্কাটা কিন্তু ঢেকি সে যে ব্যানারটা টাঙ্গাবে বুঝছেন নি কাকু ব্যানারটা যে টাঙ্গাবে বুঝছেন নি সেই ব্যানারটা করার টেকাটাও তার নাই বুঝছেন নি সে এলাকাবাসীর কাছে অনুরোধ করতেছে যে আপনার যে পরিতাপ্ত পরা ঢেকিগুলা মানে পরিতাপ্ত ঢেকি বুঝছেন নি কাকু আগে যে আটা ভাঙতো বুঝছেন নি কাকু ওই মেয়ে মানছেরা পার দিত আর আটা ভাঙতো না বুঝছেন নি সেই পরিতাপ্ত ঢেকিগুলা তিনি ওই গাছের মধ্যে টাঙ্গে দিতে বলতেছেন যে আমার তো তেমন ব্যানার করার সামর্থ্য নাই তোমরা সেই সব পরিতাপ্ত ঢেকিগুলা গাছের মধ্যে কিবা যে কোনো রাস্তার মধ্যে টাঙিয়ে দাও মানুষ জানুক যে আমি একটা এই এমপি পদে দাঁড়িয়েছি আমার মার্কাটা হচ্ছে ঢেকি মার্কা বুঝছেন নি কাকু বুঝছেন নি সে সাইকেল নিয়ে প্রচারণা চালাচ্ছে আর হ্যান্ডমাইক দিয়ে জনগণের সামনে যায় সালাম বিনিময় করতেছে হাসি মুখে কথা বলতেছে গ্রামের মাঠ ঘাট পথে যেখানে মানুষ পাচ্ছে বুঝছেন নি কাকু সেখানে গিয়ে মানুষের কাছে ভোটের ভোট চাচ্ছে বুঝছেন নি কাকু ভোট চাচ্ছে মনে কর যে ওই মাঠে 10 জন কাজ করতেছে ওখানে যাচ্ছে যায় ভোট চাচ্ছে বুঝছেন নি কাকু ওই মাঠে 2 জন কাজ করতেছে মেয়ে মানুষ ওখানে যায় ভোট চাচ্ছে দেখেন তার ভোটের প্রচারণটা কিভাবে চালাচ্ছে দেখেন কাকু দলবদ্ধ লোকজন নাই দলবদ্ধ সেই মোটরসাইকেল নাই দলবদ্ধ সেই গাড়ি নাই কিন্তু ঠিকই সে ভোটের প্রচারণা চালিয়ে যাচ্ছে মার্কাটা কিন্তু ঢেকি মার্কা বুঝছেন নি কাকু এখনকার মানুষ ঢেকি কি জিনিস এই যদি মনে করেন যে এই 2016 পরে ছেলে পেলেগুলা জেলা আছে 2014 পরে জেলা আসছে বুঝছেন নি কাকু ঠিকই কি জিনিস ভালো করে চিনেই না ঠিকই কি বুঝছেন কাকু ঠিকই আপনি চিনেন কাকু ঢেকি চিনেন ঢেকি দিয়ে আটা ভাঙে আটা আগে ঢেকি চাল ভাঙতো বুঝছেন নি কাকু ধান কুটে চাল করে সেই চাল দিয়ে ভাত খেতাম আর মাঝখানে আমরা দেখলাম যে ঢেকি দিয়ে চাল কুটে আমরা আটা খাইছি আর এখন তো ঢেকির কোনো প্রচলনই নাই বুঝছেন নি কাকু এখন মেশিন সেই ঢেকি দিয়ে প্রচারণা চালাচ্ছে আমার সেই ভাই মানুষ কিন্তু তাকে সমর্থন করতেছে তাকে ভালোবাসতেছে বুঝছেন নি কাকু তো আমি বলতে চাই সেই ভাইয়ের দীর্ঘজীবী হোক ওই ভাইয়ের মনটা ভালো ওই ভাইয়ের আচরণটা ভালো ওই ভাইয়ের কথাবার্তাও ভালো তো এলাকাবাসীর পাশে অনুরোধ থাকবে অবশ্যই এই ভাইকে এই ভাইয়ের যদি আচার আচরণ এই ভাইয়ের যদি কার্যকলাপ ভালো হয় অবশ্যই আপনারা তাকে ঢেকি মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।